হ্যালো গাইজ, আমি রাফি আর তোমরা দেখছো রাফিজ ইংলিশ। ইংরেজি রিডিং শেখার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা শিখব এ ভাওয়েলটি কখন এ সাউন্ড দিবে সেটা। আমরা জানি যে এ সমান সমান আ বা আকার হয়ে থাকে, কিন্তু এই এ বর্ণটি আবার এ সাউন্ডও দিয়ে থাকে। আজকে আমরা শিখব এ বর্ণটি কোথায় বসলে এ এর মতো উচ্চারণ হবে। ঠিক আছে, তাহলে চলো শুরু করা যাক। নিয়মটি হলো কোনো শব্দের শুরুতেই এ বর্ণটি থাকলে এবং তার পরের বর্ণটি কনসোনেন্ট হলে ওই এ বর্ণটি এ এর মতো উচ্চারিত হবে। ঠিক আছে, মনে থাকবে তো? কিছু উদাহরণ দেখলে বিষয়টি ভালো করে বুঝতে পারবে। যেমন AROMA, অ্যারোমা। এই শব্দটির দিকে লক্ষ্য করো। দেখো, শব্দটির প্রথমেই এ আছে এবং তারপরে আর আছে, যা হলো একটি কনসোনেন্ট। তার মানে এখানে এ বর্ণটি এ এর মতো উচ্চারিত হবে। যেহেতু এই শব্দটি আমাদের আজকের এই নিয়মের মধ্যে পড়েছে, তাহলে এই শব্দটির উচ্চারণটা কেমন হবে দেখো। প্রথম এর জন্য নিয়ে নিলাম এ, তারপরে আছে আর, যার জন্য নিলাম র, আর এরপরে উ আছে, তাই নিতে হবে ওকার। কারণ আমরা জানি যে উ বা উকারের জন্য ইংরেজি বানানে উ বর্ণটা বসে থাকে। সুতরাং এ আর উ মিলে হলো অ্যারো, তারপরে আছে এম, সেজন্য নিব ম, এবং শেষে এ আছে, যার জন্য এখানে এ এর পরিবর্তে নিতে হবে আকার। কেননা আমরা জানি আ বা আকারের জন্য এ বসে, অর্থাৎ এম এ মিলে হয়ে গেল মা, অ্যারোমা। এই শব্দটি থেকে আমরা মোট 3টি সিলেবল পাই, যেমন এ তে এ, আর ও রো এবং এম এ মা, অ্যারোমা। অ্যারোমা অর্থ সুবাস বা সুগন্ধ। ঠিক আছে, বোঝা গেল? নেক্সট শব্দ ANGEL, এঞ্জেল। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে এ এবং তারপরে আছে কনসোনেন্ট এন, সেজন্য এখানে এ এর পরিবর্তে নিতে হবে এ, তারপরে এন আছে, যার জন্য নিয়ে নিলাম ন, তাহলে এ এন মিলে হয়ে যাবে এন, তারপরে জি আছে, তাই নিতে হবে জ। এখন তোমরা কেউ বলতে পারবে যে এখানে জি এর পরিবর্তে জ আমি কেন নিলাম? কারণ আমরা জানি যে জি এর পরে ই, আই অথবা ওয়াই এই 3টি বর্ণের যে কোনো একটি থাকলে ওই জি এর উচ্চারণ জ হয়ে যায়, তাই তো? এই নিয়মটি আগেও অনেকবার তোমাদেরকে শেখানো হয়েছে, আশা করি মনে আছে। মনে না থাকলে প্লেলিস্ট থেকে দেখে নিও, কেমন? এবার দেখো, জি এর পরিবর্তে নিয়ে নিলাম জ, জি এর পরে ই আছে, তাই নিতে হবে একার। কেননা আমরা জানি যে এ বা একারের জন্য ই বসে, তাহলে জি ই মিলে হলো জে, এন জে, এবং শেষে বাকি আছে এল, যার জন্য নিয়ে নিব ল। সুতরাং GEL মিলে হয়ে গেল জেল, এন জেল। এই শব্দটি থেকে আমরা 2টি সিলেবল পাচ্ছি, যেমন AN এন এবং GEL জেল, এনজেল। এনজেল অর্থ হলো ফেরেশতা, দেবদূত বা অপ্সরা। কি বুঝতে পেরেছ তোমরা? নেক্সট শব্দ ADMIT, অ্যাডমিট। খেয়াল করে দেখো, এই শব্দটির প্রথমেই আছে এ এবং তারপরে একটি কনসোনেন্টও আছে ডি, তাই এখানে এ এর পরিবর্তে নিতে হবে এ, তারপরে ডি আছে, যার জন্য নিব ড। সুতরাং AD মিলে হলো অ্যাড, তারপরে এম আছে, সেজন্য নিলাম ম, এম এরপরে আই আছে, তাই নিতে হবে ইকার। কারণ আমরা জানি যে ইংরেজি বানানে ই বা ইকারের জন্য আই বসে, তাহলে এম আই মিলে হয়ে যাবে মি, অ্যাড মি, এবং সবার শেষে আছে টি, যার জন্য নিতে হবে ট। সুতরাং MIT মিলে হয়ে যাবে মিট, অ্যাডমিট। অ্যাডমিট শব্দটি 2টি সিলেবল দিয়ে গঠিত হয়েছে, যেমন AD অ্যাড এবং MIT মিট, অ্যাডমিট। অ্যাডমিট অর্থ স্বীকার করা বা কবুল করা। ঠিক আছে, মনে থাকবে তো?
পরবর্তী শব্দ ANGRY, অ্যাংরি। তো দেখো, এই শব্দটির প্রথমেই পাচ্ছি এ বর্ণটি এবং তারপরে একটি কনসোনেন্টও পাচ্ছি এন। তার মানে এখানে এর পরিবর্তে নিতে হবে এ, তারপরে আছে এন। আর এই জায়গাটি একটু ভালো করে বোঝার চেষ্টা করো। খেয়াল করে দেখো, এখানে এন এর সাথে আছে জি, তাই এন জি এই বর্ণ দুটির পরিবর্তে নিতে হবে অনুসার। কারণ আমরা জানি যে অনুসার এর পরিবর্তে ইংরেজি বানানে সবসময় এন এবং জি এই বর্ণ দুটি একত্রে ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং ANG মিলে হবে অ্যাং, তারপরে আর আছে, সেজন্য নিলাম র। এখন সবার শেষে ওয়াই আছে, তাই ওয়াই এর পরিবর্তে এখানে নিতে হবে ইকার। কারণ এটা আমরা বারবার শিখেছি যে শব্দের শেষে ইকার থাকলে তার জন্য সবসময় ওয়াই বসে। তাহলে আর ওয়াই মিলে হয়ে গেল রি, অ্যাং রি। এই শব্দটি থেকে আমরা দুটি সিলেবল পাই, যেমন ANG অ্যাং এবং আর ওয়াই রি, অ্যাংরি। অ্যাংরি অর্থ হল রাগান্বিত, ক্রুদ্ধ বা রাগী। নেক্সট শব্দ ABSENT, অ্যাবসেন্ট। তো দেখো, এই শব্দটির প্রথমেই আছে এ এবং তারপরে আছে বি, যা হলো একটি কনসোনেন্ট। সুতরাং এখানে প্রথম এ বর্ণটির পরিবর্তে নিতে হবে এ, যেহেতু এটা এই নিয়মের মধ্যেই পড়েছে। তারপরে বি আছে, সেজন্য নিলাম ব। তাহলে AB মিলে হলো অ্যাব। তারপরে এস আছে, যার জন্য নিব দন্ত স, কেননা দন্ত স এর ইংরেজি প্রতিবর্ণ হলো এস। এখন এস এর পরে ই আছে, তাই নিয়ে নিব একার। সুতরাং SE মিলে হলো সে, অ্যাব সে। তারপরে আছে এন, তাই নিয়ে নিব ন, অর্থাৎ SEN মিলে হয়ে যাবে সেন, অ্যাব সেন। এবং শেষে আছে টি, সেজন্য নিয়ে নিব ট। তাহলে SENT মিলে হলো সেন্ট, অ্যাব সেন্ট। এই শব্দটি মোট দুটি সিলেবল দিয়ে গঠিত, যেমন AB অ্যাব এবং SENT সেন্ট, অ্যাবসেন্ট। অ্যাবসেন্ট অর্থ হলো অনুপস্থিত বা হাজির নয়। বোঝা গেল? মনে থাকবে তো? আশা করি এই নিয়মটি তোমরা খুব ভালো করেই বুঝতে পেরেছ। এখন তোমাদের জন্য কিছু হোমওয়ার্ক আছে। তোমাদের আজকের প্রথম হোমওয়ার্ক হলো অ্যারেনা, আর দ্বিতীয় হোমওয়ার্কটি হলো অ্যাডাপ্ট, এবং সর্বশেষ হোমওয়ার্কটি হলো অ্যাসিডিটি। এখন তোমাদের কাজ হলো এই নিয়মটি ব্যবহার করে উপরের সবগুলো শব্দের ইংরেজি বানান করে আমাকে দেখানো। ঠিক আছে? আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত টেক কেয়ার, বাই।